জানো মিথ্যে কথা বললে কি হয়? শুরু হলো গল্প টাইম। একটা সবুজ পাহাড়ের নিচে একটা ছোট্ট ছেলে থাকতো। তার নাম ছিল হিমু। সে প্রতিদিন এক পাল সাদা ভেড়া নিয়ে পাহাড়ের ধারে চড়াতে যেত। পাহাড়ের চারপাশটা ছিল খুব সুন্দর, কিন্তু সেখানে হিমু ছাড়া আর কেউ থাকতো না। সারাদিন পাহাড়ের ওপর একা একা ভেড়া চড়াতে চড়াতে হিমুর খুবই একঘেয়ে লাগতো। সে ভাবলো, যদি একটু মজা করা যায়, একটু হইচই হলে দিনটা বেশ কাটতো। তার মাথায় এক দুষ্ট বুদ্ধি এলো। হঠাৎ হিমু একটা বড় পাথরের ওপর দাঁড়িয়ে দুহাত তুলে চিৎকার করতে লাগলো, নেকড়ে নেকড়ে বাঁচাও বাঁচাও, নেকড়ে এসেছে। আর তার চিৎকার শুনে সমস্ত গ্রামবাসীরা হাতে লাঠি আর কাস্তে নিয়ে পাহাড়ের দিকে ছুটে এলো। তারা ভাবলো, হিমু বুঝি বড় বিপদে পড়েছে, আর তাকে তো নেকড়ের হাত থেকে বাঁচাতে হবে। কিন্তু পাহাড়ের ওপরে এসে গ্রামবাসীরা দেখলো সেখানে কোনো নেকড়েই ছিল না। হিমু তো হেসে লুটোপুটি খেয়ে বলল, আমি তো মজা করছিলাম। গ্রামবাসীরা খুব বিরক্ত হলো এবং রাগে গজগজ করতে করতে ফিরে গেল। কিছুদিন পর হিমুর আবারও মজা করার ইচ্ছে হলো। সে ভাবলো, গ্রামের লোকেদের আবারও বোকা বানাই। সে আবার আগের মতন চিৎকার করলো, নেকড়ে নেকড়ে আমাকে বাঁচাও, নেকড়ে আমার ভেড়াগুলোকে ধরে নিল যে। গ্রামবাসীরা আবারও তাদের কাজকর্ম সব ফেলে তাকে সাহায্য করতে ছুটে এলো। কিন্তু এবারও তারা দেখলো পাহাড়ের ওপর হিমু আর তার ভেড়ারা শান্তিতে আছে। তারা বুঝলো হিমু আবারও তাদের সাথে দুষ্টুমি করেছে। তারা খুবই রেগে গিয়ে এবার হিমুকে খুবই বকাবকি করলো। ঠিক তার পরের দিন বিকেলে হিমু যখন ভেড়া চড়াচ্ছিল, তখন সত্যি সত্যি ঝোপের আড়াল থেকে এক বিশাল আকার নেকড়ে বেরিয়ে এলো। নেকড়েটা হিংস্র চোখে ভেড়াগুলোর দিকে তাকিয়ে থাকলো। হিমু চোখের সামনে দেখলো নেকড়েটা সবকটা ভেড়াকে তাড়া করে জঙ্গলের ভিতর নিয়ে চলে গেল। তখন হিমু সেই আগের বারের মতো চিৎকার করে সবাইকে ডেকেছিল, কিন্তু এবার তার চিৎকারে কেউ আর বিশ্বাস করলো না, তাই কেউ সাহায্য করতেও এলো না। সূর্য ডুবে যাওয়ার পর হিমু একা একা বসে বসে কাঁদতে থাকলো। সে এবার বুঝতে পারলো, বারে বারে মিথ্যে বললে যখন সত্যি সত্যি বিপদ আসে, তখন কিন্তু কেউ পাশে থাকে না। সে মনে মনে প্রতিজ্ঞা করে ফেলল, সে আর কখনো মিথ্যে কথা বলবে না। তাই বন্ধুরা, সবসময় সত্যি কথা বলা উচিত, কখনো মিথ্যে বলবে না। যদি তোমার এই গল্প ভালো লাগে, তাহলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।